হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেল পিউ অ্যান্ড পিহুস ডায়েরিতে অনেক অনেক শুভেচ্ছা অ্যান্ড স্বাগত। তো আমি পিউ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি হলো, তোমাদেরকে বলেছিলাম যে একটা রামবান একটা তেল আছে, যে তেলটা তৈরি করলে তো বেবিদের সর্দি কাশি লেগে থাকলে ওটা লাগিয়ে দিলে একদম বেবিরা সুস্থ ফিল করে। তো আজকে সেটাই দেখাবো কিভাবে বানাতে হয়। তো এটা তোমরা বেবিদেরকে পুরো শীতকালে তোমরা করে রেখে দিতে পারো। যখনই দেখবে বেবির ঠান্ডা লেগে যাচ্ছে তোমরা রাখতে পারো, লাগাতে পারো বেবিদেরকে বুকের মধ্যে, ব্যাক সাইডে, দুটো হাতে আর পায়ের এই তলি পায়ে তোমরা লাগিয়ে দিয়ে। তবে এই প্রসেসটা তোমরা দিনের বেলা করো না, অবশ্যই রাত্রে করো। বেবি যখন ঘুমিয়ে যাবে, তো ঘুমিয়ে গেলে কি হয়, বেবির বুকের মধ্যে যত কফ জমে থাকে সেগুলো গলে গিয়ে পায়খানার থ্রু অথবা নাকে দিয়ে পুরো বেরিয়ে যায়। পরের দিন সকালে বেবি ভীষণভাবে ফ্রেশ ফিল করে। তো তোমরা রাতেই করার চেষ্টা করো এটা। এই প্রসেসটা বেবিদের জন্য নয়, বড়দের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, ভালোভাবেই কাজ করবে। তো তোমরা বাড়িতে করার চেষ্টা করো। তো চলো দেখিয়ে দিই কীভাবে তেলটা বানাতে হয়। প্রথমে আমি গ্যাস অন করে তার উপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলেই এরপরে আমি বাজার থেকে কিনে আনা সর্ষে তেল এটা আমি দিয়ে দেব। এরপর তেলটা একটু গরম হলে এরপর ওর মধ্যে আমি এই রসুনের কোয়াগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। তো রসুনগুলো যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করব। রসুনগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব জোয়ান। তো জোয়ানটা দিয়েই আমি কড়াইয়ের আঁচটা একেবারে বন্ধ করে দেব, কারণ তেল গরম আছে, ওতেই জোয়ানগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো বন্ধ করে দিয়ে এটা ফাঁকা রাখবো, কিন্তু এটা কোনো ঢাকনা দেব না। ঢাকনা দিলে ভাপের জল হয়তো এর মধ্যে পড়তে পারে, তাই এটাকে খোলাই রাখবো গ্যাসটা অফ করে রেখে। এবার তেলটা ঠান্ডা হয়ে গেলেই আমি একটা বোতলে বা কোনো কাঁচের জারে, তোমরা চাইলে কাঁচের জারেও এটাকে তোমরা স্টোর করে পুরো শীতকালটা ব্যবহার করতে পারো। তো এই দেখো, আমি একটা বোতলে আমি তেলটাকে ছেঁকে আমি স্টোর করে রেখেছি। তো এই হলো একটা ছোট্ট প্রসেস। তো তোমরা এটা বাড়িতে বানিয়ে রেখো। এই শীতকাল উইন্টার সিজনটাতে অন্তত প্রচুর কাজে লাগে, প্রচুর মানে এত কাজে দেয়। আমি সবসময় এটাকে উইন্টার আসার আগে এটাকে বানিয়ে ফেলে রেখেছি। তো যখনই দেখবি অল্প অল্প ঠান্ডা লাগছে, সেই দিন রাতেই তোমরা বেবি ঘুমিয়ে পড়লে এইভাবে লাগিয়ে দিতে পারো। এই দুটো হাতের এইখানে, পায়ের তলি, পায়ে, বুকে আর ব্যাক সাইডে তেলটাকে হালকা উষ্ণ গরম করে তো বেবিদের এইভাবে লাগিয়ে দিয়ে পুরো কভার করে দিও। তো অবশ্যই এসি আর ফ্যান একেবারেই চালাবে না। আর পায়ে মোজা পরিয়ে দিও 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আবার তোমরা খুলে দিতে পারো। তো বেবিরা তো হাতে মোজা রাখতে চায় না, তো হাতে যদি মোজা না পরতে চায় তাহলে এই দুটো হাতে তেল লাগানোর কোনো দরকার নেই। তো এইভাবে 1 ঘন্টা রাখার পরে তারপর তোমরা ফ্যান চালাতে পারো, এসি চালাতে পারো। গরমকালে অবশ্য, শীতকালে অবশ্য লাগে না। তো এইভাবে তোমরা করে দেখলে একটু যদি ঠান্ডা লেগে থাকে সেটা পুরো রিকভার হয়ে যায়। তো এই হলো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।